হাই বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আর আপনাদেরকে স্বাগত জানাই প্রীতি কিচেনে। আমরা যে পাপড়ি চাট খাই না, সেই পাপড়ি চাটের আজকে আমি পাপড়িটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তাহলে বন্ধুরা, আমরা ঝটপট দেরি না করে এবার আমরা পাপড়িটা বানিয়ে নিই। আর আমার দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাপড়িটা বানানোর জন্য প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে এখানে 3 কাপ টোটাল আটা ও ময়দা পাইল করে দেবো। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিলাম, এরপর আমি 1 কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পাপড়িটা শুধু ময়দারও বানাতে পারেন বা শুধু আটারও বানাতে পারেন, কেউ কেউ দুটো মিক্স করেও বানাতে পারেন। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি হাফ চামচের মতো জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটাকে আমি একটু হাতে ঘষে দিয়ে দেবো। জোয়ানটা একটু হাতে ঘষে দিলে এর একটু স্বাদটা আর একটু ভালো লাগবে। এরপর আমি ময়ানের জন্য 5 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা পুরোটা দেখবেন, তবে আপনারা বুঝতে পারবেন। এরপর আমি হাতে এইরকমভাবে ঘষে ঘষে এটাকে ভালো করে ময়ান দিয়ে দেবো। দেখুন, এটাকে খুব ভালোভাবে ঘষতে হবে, তবেই পাপড়িটা ভালো খাস্তা খেতে হবে। দেখুন বন্ধুরা, ময়ান ভালোভাবে দেওয়া হয়েছে কিনা তার জন্য বোঝার জন্য আমি একটুখানি হাতে করে মুঠো করে নিয়েছি। এরকম মুঠোটা হয়ে গেলে ভাববেন যে তাহলে ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে হালকা হালকা জল দিয়ে মেখে নেবো। এটাকে খুব নরম করে মাখার দরকার নেই। যেমন আমরা রুটি বা পরোটা খাওয়ার সময় যেরকম ডো তৈরি করি, সেই রকম এটা ডো তৈরি করলেই হবে। দেখুন, এটা মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর চলুন বন্ধুরা, আমরা এবার পাপড়িটাকে বেনে নিই। আমি ডোটাকে নিয়ে নিয়েছি। এই ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আমি একটাকে ঢেকে রেখে দিলাম, আর একটা অংশকে আমি হাতের সাহায্যে এরকম করে গোল করে নিয়েছি। গোল করে নেওয়ার পর এটাকে আমি রুটির আকারে বেলে নেব। তার জন্য আমি প্রথমে আগে একটু ওপরে আটা ছড়িয়ে দিলাম। এরপর আমি এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে বাড়িয়ে নিলাম। তারপর আমি এটাকে বেলে নেব রুটির আকারে। দেখুন। আর বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। কিন্তু যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন ভিডিওটা দেখার শেষে। দেখুন বন্ধুরা, আমরা সাধারণত যেভাবে রুটি বানাই ততটা সম্ভবই এটা পাতলা করলেই চলবে, আর বেশি পাতলা করার দরকার নেই। এরপর এটাকে একটু ভালো শেপ আনার জন্য আমি এভাবে এইরকম একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আমাদের এটাতে টাইমও বাঁচবে, আর যারা রুটি গোল করে বেলতে পারেন না তাদের কোনো অসুবিধা নেই। এরকমভাবে গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিলেই হবে। এরপর বাকি অংশগুলোকে আমি এইরকমভাবে তুলে নিচ্ছি। এরপর আমরা যে পাপড়িগুলো বানিয়েছি সেটাকে আমি কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, যাতে না এটা পানিপুরির মতো ফুলে যায়। দেখুন বন্ধুরা, এগুলো ফুটো করা হয়ে গেছে। এরপর আমরা এগুলোকে ফ্রাই করার জন্য চলে যাব। এরপর আমি এখানে তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। একে একে আমি পাপড়িগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্যে। আর তেলটা গরম হয়ে গেলে পাপড়িটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন, না হলে এটা চট করে কালার চলে আসবে আর এটা খেতে ভালো লাগবে না। এটাকে একদম ধীরে ধীরে ভাজতে হবে। এক সাইডটা ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি অপর সাইডে ঘুরিয়ে দিচ্ছি। এইরকম আমি এটাকে ঘুরিয়ে ফিরে যতক্ষণ না এটার মধ্যে কালার চলে আসছে ততক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা, এটা থেকে হালকা হালকা কালার আসতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, এটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এরপর আমরা এটাকে তুলে নেব। আর বন্ধুরা, এই পাপড়িটাকে আপনারা চায়ের সাথেও খেতে পারেন বা এটাকে পাপড়ি চাট করেও খেতে পারেন। আর এটাকে বেশি করে বানিয়ে এটাকে আপনারা 2 থেকে 3 মাস স্টোর করে রাখতে পারেন। আমি একটা পাপড়ি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা তো শব্দ শুনেই বুঝতে পারলেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখার শেষে একটা লাইক করে দেবেন। আরও এরকম নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। বিদায়।